আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার অডিওকে একটু ভালো করতে চান এবং নয়েজ রিমুভ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ফার্স্টে আপনাকে আসতে হবে broadcast.adobe.com। এই ওয়েবসাইটে আসার পরে নরমালি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি যে অডিওটির নয়েজ রিমুভ করতে চাচ্ছেন, সেই অডিওটি এখানে আপলোড করে দিবেন। আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে আপনার ডেস্টিনেশন দেখাই দিবেন কোথায় আপনার অডিওটি আছে। তো আমি ডাউনলোডে যাচ্ছি। ডাউনলোডে যাওয়ার পরে আমার এখানে একটা অডিও আছে। আমি অডিওটি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে এখানে একটু সময় নিবে। সময় নিবে এটা আপনার অডিওর উপরে। আপনার অডিওর লেন্থ কত বড়। তো যদি আপনার লেন্থ বড় হয়, সর্বোচ্চ ৫ মিনিট পর্যন্ত করতে পারবেন। ৫ মিনিটের বেশি করা যাবে না। তো এখানে একটু অল্প একটু সময় নিবে। আমরা একটু ওয়েট করব। প্রসেস কমপ্লিট। প্রসেস কমপ্লিট হয়ে গেলে আমরা জাস্ট এখানে ডাউনলোডের উপর ক্লিক করব।